মধুর ইউনিভার্সিটি ঘুরতে গিয়েছিলাম। গিয়ে তারপরে ও বলল যে ওখানে জব ফেয়ার চলছে, চলো তোমায় দেখিয়ে আন। তাই ওর ইউনিভার্সিটিতে যে জব ফেয়ারের স্টলগুলো বসেছে সেগুলো দেখতে গিয়েছিলাম। দেখতে গিয়ে দেখি এখানে কি সুন্দর সুন্দর সব ফুল ফুটে রয়েছে, এত সুন্দর সুন্দর সব পদ্ম ফুল ফুটে। আর এইদিকে এই ফুলগুলোর নাম আমি ঠিক জানি না, এগুলো কি ফুল দেখুন তো, কি সুন্দর সুন্দর সব ফুল ফুটেছে। আপনারা যদি জেনে থাকেন আমায় কমেন্টে জানান। কি সুন্দর এই ফুলের শাড়িটা। এই ফুলগুলো দেখতে দেখতে মনটা পুরো ভরে গেছিল। এত সুন্দর শীতের দিন আর এত সুন্দর রোদে, রোদ পোহাতেও যেমন সুন্দর লাগছিল, আর ফুলগুলো দেখতে এত সুন্দর লাগছিল যে ওগুলো দেখতে দেখতে কতটা সময় কেটে গেল। তারপরে বাকি যে স্টলগুলো ছিল সেই স্টলগুলো দেখার জন্য একটু গেলাম। গিয়ে দেখলাম যে এত এত মানুষের ভিড়, তো ভিড়ের মধ্যে থাকা যাবে বলে তারপরে আমরা একটু ফ্রিতে একটা জায়গায় কফি দিচ্ছিল, সেই কফিটা খেতে খেতে বাড়ি চলে এলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।